ঝড় আসার পূর্বাভাস। আজকে 9 জুন 2022 সন বৃহস্পতিবার। এই মুহূর্তে কুদারাঘাতে ঝড় আসবে, প্রচুর বাতাস বইছে।
11টা বাজে রাত 12টা ওই না আবার করবো আপনার করে পরে 2 ঘন্টা 2 ঘন্টা আমার ঘরে দুটো তোমাদের না বলবো নয়টায় হয় না স্কুলে ডিউটি করে না বাসায় পড়ার ভাবি করলাম না পড়া বাচ্চাদের উপর ডিপেন্ড মানে তুমি কোন আর নয়তো ফোন দেয় এখন আমার ফোন দেয় পরীক্ষার লোক হ্যাঁ নর্মালি ধরো 7টায় গিয়ে আইলে 9টা যায় তারপর তুমি আর 9টা তো তারপরে কি আবার বসো তোমার কাছে না কেমন তোমার বাই লাগাই দেয় যদি বয়স হয় তোমার বাই করে পরে আমি না না অনেক দাম 1500 করে আমি
ভাগ করে নেয়। মানুষ একটু আশা করেই করে দেখ। মনে